নমস্কার বন্ধুরা, গ্রামীণ কুকিং রেসিপি চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে রান্নাটি শুরু করছি। শীত তো পড়ে গেছে, তাই আজকে একটি নতুন রেসিপি করব। আজকে করব খেসারি করি আলু দিয়ে ভাজা। শীতে এই খেসারি করি আর আলু ভাজাটা এত সুন্দর লাগে খেতে বন্ধুরা, তোমরা বাড়িতে সবাই ট্রাই করবে। প্রথমে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এখানে খেসারি করিগুলো। এখানে আমি ভাজার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, ফোড়নে দেব জিরা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আলু আর খেসারি করি সেদ্ধ করে নেব। এবারে দিয়ে দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। কারণ নুন আমি এখানে অল্পই ব্যবহার করেছি, কারণ মুড়ির সঙ্গে আলু ভাজা আর খেসারি করি ভাজাটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো, কত সুন্দর লাগবে। এই শীতের ওয়েদারে সকালে ব্রেকফাস্টের জন্য এটা পারফেক্ট। এবারে সেদ্ধ করে নেব ভালো করে, নেড়ে নিচ্ছি। আবার 50% মতন আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করব না, ভাজার সময় আর 50% হয়ে যাবে। এবারে একটি পাত্রে ঢেলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি অল্প করে কেটে দিয়েছি, কারণ গোটা লঙ্কাটা দিলে ফেটে যায়, তাই আমি অল্প করে কেটে দিয়েছি। এবারে লাল করে ভেজে নিচ্ছি। জিরা দিয়ে সবাই ভাজবে, দেখবে এমন একটা সুস্বাদু থাকবে না, খুব সুন্দর লাগবে খেতে। এবারে দিয়ে দেবো ফোড়নে জিরা, আবারও লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখো, সবারই ভালো লাগবে আশা করি। লাল করে ভেজে নেব। কত সুন্দর দেখো সোনালি কালার হয়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর খেসারি করি। এবারে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। এবারে ভালো করে লাল করে ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখো। আবারও নেড়ে নিচ্ছি। আর খেসারি করি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখানে পুরো আলুটা হয়ে গেছে সেদ্ধ। আবারও নেড়ে নিচ্ছি। এবারে প্রায় হয়ে এসছে, একটি পাত্রে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখো আলু আর খেসারি করিগুলো। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, এই শীতকালের ওয়েদারে কত সুন্দর লাগবে খেতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।